হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অমৃতাস ফুডি লাইফ। আমি অমৃতা। আই হোপ তোমরা ভালো আছো, সবাই সুস্থ আছো। আর আজকে আমি খাবো ভাত। এখানে আছে আলু পোস্ত, এখানে বেগুনি, আর এটা এক ধরনের শাক, সেই শাকের চপ, আর চাটনি, পাঁপড়, আর ভেজ ডাল, তো আর শশা আছে। তো ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আজকে নাম বলবো ঝর্ণা রাউত ফ্রম বাংলাদেশ। থ্যাংক ইউ সো মাচ তোমাকে, তুমি আমার ভিডিও দেখো। আর তুমি অনেকদিন আগেই বলেছিলে নামটা বলতে, আসলে আমি দেখতে পাইনি কমেন্টটা, তো দেখে তোমাকে বলে দিলাম তোমার নাম। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। আর সবিতা ত্রিপাঠী, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তুমিও ভালো থেকো আর আমার সাথে থেকো। তো চলো খাওয়াটা শুরু করছি। আজকে সবকিছু ভেজ। আলু পোস্ত, দারুণ গন্ধ বেরিয়েছে। দারুণ দারুণ, নিরামিষ আলু পোস্তর দারুণ টেস্ট হয়। ডাল, ভেজ ডাল, আলু পোস্ত। অমৃত লাগছে জানো। টমেটো আর খেজুরের চাটনি।
এই শাকটাকে না আমরা হিংচে বলি, জানি না তোমরা কি বলো, পুকুর পাড়ে হয়। চাটনিটা অসাধারণ হয়েছে। টাটা।